হ্যালো আইএল স্টুডেন্টস, গুড মর্নিং। সকালবেলা বাইসাইকেল চালাতে চালাতে ভাবলাম যে একটা টিউটোরিয়াল ভিডিও করে ফেলা যাক। এই ভিডিওটা মূলত যারা IELTS স্পিকিংয়ে ব্যান্ড 7, 8 ওর হায়ার স্কোর টার্গেট করছে তাদের জন্য ইন পার্টিকুলার। এবং আমি কথা বলবো মূলত পার্ট 1 নিয়ে। পার্ট 1-এ আসলে কী ধরনের স্কিল বা কী ধরনের অ্যাবিলিটি একজন এক্সামিনার তোমার কাছে দেখতে চায় সেটা জানতে পারাটা খুবই ইম্পর্টেন্ট। সেটা জানতে হবে। আমরা অনেক আইএলটিএস স্টুডেন্টই এই বিষয়টা জানি না যে একজন এক্সামিনার পার্ট 1-এ আমার কাছে আসলে কী ধরনের স্কিল বা অ্যাবিলিটি, ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি দেখতে চাচ্ছেন। তো সেটাই শেয়ার করবো। সো লেটস গেট স্টার্টেড। লক্ষ্য করো পার্ট 1-এ যে ধরনের প্রশ্ন দেওয়া হচ্ছে সেই প্রশ্নের ধরনগুলো কেমন। পার্ট 1-এ কিন্তু প্রশ্ন করা হচ্ছে মোস্টলি তোমাকে নিয়ে কী ধরনের খাবার খেতে পছন্দ করো, কী ধরনের পোশাক পরতে পছন্দ করো, ফ্রি টাইমে কী করো, ইত্যাদি ইত্যাদি। প্রথম যে বিষয়টা তোমাকে লক্ষ্য রাখতে হবে তোমার টেন্সের স্কিল। তুমি কি প্রপারলি টেন্স অ্যাপ্লাই করতে পারছো কিনা। লক্ষ্য করো তোমাকে যে ধরনের প্রশ্ন করা হচ্ছে, আমি অনেকগুলো টেস্ট নিয়েছি। টেস্টগুলো থেকে যে বিষয়টা আমি দেখেছি যে স্টুডেন্টরা প্রপারলি টেন্স অ্যাপ্লাই করতে পারে না। পার্ট 1-এ যে প্রশ্নগুলো করা হয় এই প্রশ্নগুলোর মোস্টলি অ্যান্সার করতে হবে তোমাকে প্রেজেন্ট ইনডেফিনিটে, আবার কখনো কখনো টেন্স সুইচ করতে হবে। এই স্কিলটাও এক্সামিনার খুব ভালো মতো দেখে নেবে যে তোমার টেন্সগুলো সুইচ করতে পারো কিনা ন্যাচারালি। তো আমি এখন একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। ধরো তোমাকে প্রশ্ন করলো হোয়াট কাইন্ডস অফ মিউজিক ডু ইউ লাইক টু লিসেন টু নাওয়াডেজ। তো বোঝাই যাচ্ছে যে এই প্রশ্নের উত্তরটা তোমাকে করতে হবে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। তুমি নাওয়াডেজ বর্তমানে কী ধরনের মিউজিক শোনো, কী ধরনের গান শোনো। তো তোমাকে অবশ্যই এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে করতে হবে। তখন তুমি বলতে পারো যে ওয়েল আই জেনারেলি লিসেন টু ফোক সং ওর আই জেনারেলি লিসেন টু লোকাল মিউজিক, হোয়াট এভার ইউর অ্যান্সার ইজ। লক্ষ্য করো আমি এখানে একটা অ্যাডভার্ব ইউজ করেছি, সেটা হচ্ছে জেনারেলি, এবং আমি এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে করেছি। তখন এক্সামিনার কী করবে জানো, তোমাকে ট্রিক করার জন্য এমনটা প্রশ্ন করতে পারে what kinds of music did you listen to before or what kinds of music did you listen to in your past। অথবা এমনভাবেও প্রশ্ন করতে পারে did you listen to the same music when you were young। অথবা অনেকভাবে প্রশ্ন করতে পারে। এখানে মূল বিষয়টা হচ্ছে দেখবে তোমার পাস্ট টেন্সে সুইচ করার অ্যাবিলিটিটা আছে কিনা। তখন তোমাকে কিন্তু পাস্ট টেন্সে চলে যেতে হবে এবং সেক্ষেত্রে তোমাকে দুই ধরনের পাস্ট টেন্স অ্যাপ্লাই করার অ্যাবিলিটি দেখাতে হবে। ফর এক্সাম্পল, ধরো তুমি পাস্টে কোনো একটা কাজ নিয়মিত করতে, রেগুলার করতে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ইউজ করতে হবে ইউজ টুর ব্যবহারটা দেখাতে হবে। তুমি সেক্ষেত্রে বলতে পারো ওয়েল আই ইউজ টু লিসেন টু দ্য সেম মিউজিক ওয়েন আই ওয়াজ ইয়াং or something like that। এভাবে তুমি তোমার অ্যান্সারটা রেডি করতে পারো। মাই পয়েন্ট ইজ তোমাকে এখানে পার্টিকুলারলি পাস্ট টেন্সের একটা নিয়ম খুব স্পেসিফিকলি হাইলাইট করে দেখাতে হবে, সেটা হচ্ছে ইউজ টুর ব্যবহার। সো ইউজ টু আমরা ইউজ করি মূলত যখন পাস্টে কোনো একটা কাজ আমরা রেগুলার করতাম, এখন আর করা হয় না, এরকম কোনো একটা ঘটনা। তাহলে প্রশ্ন হচ্ছে নর্মাল পাস্ট টেন্স আর ইউজ টুর মধ্যে পার্থক্যটা কি। পার্থক্যটা হলো, ধরো তুমি তোমার পাস্টে কোনো একটা কাজ রেগুলার করতা, এখন আর করা হয় না বা করো না, এটা বোঝাতে তোমাকে ইউজ করতে হবে ইউজ টু। যেমন তুমি বলতে চাচ্ছ যে আমি আমার ছোটবেলায় মাছ ধরতাম, তাহলে তোমাকে বলতে হচ্ছে আই ইউজ টু ক্যাচ ফিশ ইন মাই চাইল্ডহুড। বা তুমি এরকম বলতে পারো যে আমি আগে ফুটবল খেলতাম, আই ইউজ টু প্লে ফুটবল বিফোর। এটা দিয়ে আসলে তুমি এসেনশিয়ালি মিন করছো যে এখন আর তোমার এটা করা হয় না। সো দ্যাট ইজ দ্য ডিফারেন্স। আর নর্মাল পাস্ট হচ্ছে তুমি যে কাজটা পাস্টে একবার করেছো, নট নেসেসারিলি সেটা রেগুলার করতা। যেমন তুমি বলছো যে আমি গতকাল ফুটবল খেলেছিলাম, তাহলে সিম্পলি ইউজ করো আই প্লেড ফুটবল ইয়েস্টারডে। আই হোপ ইউ গট দ্য ডিফারেন্স বিটুইন নর্মাল পাস্ট ইনডেফিনিট আর ইউজ টুর পাস্ট। নাও চলো তোমাদেরকে আমি এখন আরেকটা রিয়েল লাইফ স্পিকিং সিচুয়েশন সিমুলেট করে একটা কোয়েশ্চেন অ্যান্সার করে দেখাই। তাহলে ধরো এক্সামিনার তোমাকে প্রশ্ন করলো what kinds of sports do you play nowadays? তোমার অ্যান্সার হচ্ছে well I generally play badminton or table tennis nowadays। তখন এক্সামিনার তোমাকে প্রশ্ন করলো what kinds of sports did you play before? তখন তুমি অ্যান্সার করছো well I used to play cricket or I used to play football in my past or I used to play football when I was young। যেভাবে তুমি তোমার উত্তরটা রেডি করো, that doesn't matter। মূল পয়েন্টটা হলো তোমাকে দেখাতে হবে ইউজ টু এর ব্যবহার।
তাহলে once again যারা IELTS স্পিকিং এ হাই ব্যান্ড স্পেশালি 7 or 8 টার্গেট করছো তাদের জন্য টেন্সের অন্তত 5 টেন্সের এই অ্যাপ্লিকেশনটা দেখাতে হবে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। সো IELTS স্টুডেন্টস, আমাদের টিউটোরিয়াল শেষ হয়ে গেছে। বাই দ্য ওয়ে, এখন থেকে তোমাদের জন্য প্রতিদিনই এরকম একটা করে টিউটোরিয়াল থাকবে যেখানে আমি শেখাবো কিভাবে IELTS এ হাই স্কোর অর্থাৎ 7, 8 or even higher score secure করা যায়। Anyway, that is the end of this video and I look forward to seeing you in the next video. Until then, stay well, stay happy and take care. Bye bye.